দেখুন কিভাবে লেটার বি এবং সি দিয়ে একটি সুন্দর পাখি এবং একটি মাছ আঁকা সম্ভব। দেখুন পাখিটি প্রায় আঁকা শেষ। এরপর আপনারা আপনাদের ইচ্ছা মতো কালার করে নেবেন। কালারের পরেই ডিপেন্ড করে একটি ড্রয়িংয়ের সৌন্দর্য। তারপর দেখুন কিভাবে সি দিয়ে একটি মাছ আঁকা যায়। বাচ্চাদের জন্য খুব সহজেই কিভাবে রূপচাঁদা মাছ আঁকা যায় সেটাই দেখুন। মাছ আঁকাটাও প্রায় শেষের পথে। এরপর একটু কালার দিয়ে নেবেন, তাহলেই কমপ্লিট। থ্যাংক ইউ।